হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো, আজকে একটা টয় দিয়ে একটা পিরামিড তৈরি করেছি। ঠিক আছে, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা। ঠিক আছে, এইটাকে আজকে আমরা এই বাকেটে সব টয়গুলো কালেক্ট করব আর বলবো কি কি টয় এখানে আছে। তো চলো, দেরি না করে শুরু করি। তো আমাদের এই যে আমাদের টয়ের পাহাড়, ঠিক আছে। তো এইটা থেকে কি কি টয় এখানে আছে দেখি। ওয়াও গাইস, দেখো একটা রোড রুলার পেয়েছি রেড কালারের। ওয়াও, খুব সুন্দর একটা রোড রুলার রেড কালারের, দেখেছো। নেক্সট কি আছে দেখি, খুব আস্তে আস্তে এগুলো সরাতে হচ্ছে। নেক্সট আছে একটা হেলিকপ্টার। এই দেখো, একটা অরেঞ্জ কালারের একটা হেলিকপ্টার পেয়েছি, খুব সুন্দর। ঠিক আছে, অরেঞ্জ কালারের একটা হেলিকপ্টার, ব্লেড ইয়েলো কালার। চলো, নেক্সট কি আছে। নেক্সট আছে একটা অটো রিক্সা। এই দেখো, সিএনজি অটো রিক্সা, ইয়েলো অ্যান্ড হচ্ছে গ্রিন কালারের অটো রিক্সা, খুব সুন্দর একটা টয়। নেক্সট কি আছে। নেক্সট আছে একটা টোটো। এই দেখো, টোটো অরেঞ্জ কালার অ্যান্ড লাইট গ্রিন, লাইট ইয়েলো কালারের একটা টোটো, খুব সুন্দর একটা টোটো, দেখেছো। নেক্সট কি আছে দেখি। নেক্সট আছে একটা ট্র্যাক্টর, ইয়েলো অ্যান্ড গ্রিন কালারের একটা ট্র্যাক্টর, খুব সুন্দর একটা গ্রিন অ্যান্ড ইয়েলো কালারের একটা ট্র্যাক্টর। তারপরে কি আছে দেখি। তারপরে এটাকে তুলি। হ্যাঁ দেখো, রেড অ্যান্ড ব্ল্যাক, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের একটা ট্র্যাক্টর, দেখেছো কত সুন্দর, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের একটা ট্র্যাক্টর। নেক্সট কি আছে। নেক্সট আছে একটা অ্যাম্বুলেন্স। গাইস এই দেখো, একটা হোয়াইট কালারের একটা অ্যাম্বুলেন্স পেয়েছি। ওয়াও, কত সুন্দর একটা অ্যাম্বুলেন্স, দেখেছো কত সুন্দর একটা অ্যাম্বুলেন্স। নেক্সট কি আছে। নেক্সট আছে একটা কোকাকোলা কার। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটা কোকাকোলা কার, রেড কালারের, রেড অ্যান্ড ইয়েলো কালারের একটা কোকাকোলা কার। ওয়াও। তারপরে এটা হচ্ছে একটা অ্যারোপ্লেন। গাইস দেখো, হোয়াইট কালারের একটা অ্যারোপ্লেন পেয়েছে, কত সুন্দর একটা অ্যারোপ্লেন। ওয়াও গাইস, দেখেছো কত সুন্দর একটা অ্যারোপ্লেন, খুব সুন্দর একটা অ্যারোপ্লেন। তারপরে আছে এটা হচ্ছে একটা বুলেট ট্রেন। ওয়াও গাইস, দেখো ভেরি নাইস, কত সুন্দর একটা বুলেট ট্রেন, ইন্ডিয়ান রেলওয়ে লেখা আছে, দেখেছো বুলেট ট্রেন, খুব সুন্দর একটা বুলেট ট্রেন। ওয়াও গাইস, দেখেছো হোয়াইট অ্যান্ড রেড কালারের, খুব সুন্দর। আর লাস্ট ওয়ান আছে একটা বাস, ট্যুর বাস, দেখেছো গ্রিন কালারের একটা ট্যুর বাস। ওয়াও গাইস, দেখো কত সুন্দর ট্যুর বাস।